যেখান থেকে চন্দ্রযান 3 লঞ্চ করা হয়েছিল সেইখান থেকে ভারতের 90% রকেট লঞ্চ হয় অন্ধ্রপ্রদেশের ছোট একটা আইল্যান্ড শ্রীহরিকোটা। কারেন্টলি ভারতের একমাত্র রকেট লঞ্চিং স্টেশন। 3টে কারণে শ্রীহরিকোটাকে সিলেক্ট করা হয় ভারতের একমাত্র রকেট লঞ্চিং স্টেশন হিসাবে। প্রথম কারণ, এর লোকেশন পূর্ব দিকে। পৃথিবীর অন্যান্য সব দেশের রকেট লঞ্চিং স্টেশন পূর্ব দিকেই অবস্থিত। আমাদের পৃথিবী ইস্ট ডাইরেকশনে মুভ করে, যাতে রকেট লঞ্চিংয়ের সময় স্টার্টিং পাওয়ার তৈরি হয় আলাদাভাবে। দ্বিতীয় কারণ, এটা ইকুয়েটরের পাশে অবস্থিত। পৃথিবী ইকুয়েটরের সবচেয়ে দ্রুত মুভ করে। এরকম ফাস্ট রোটিং স্পিড রকেট লঞ্চিংয়ের সময় অনেকটাই হেল্প করে, তার সাথে জ্বালানি খরচও অনেকটাই কমে যায়। তৃতীয় কারণ, শ্রীহরিকোটা বঙ্গোপসাগরের খুব কাছে অবস্থিত। রকেট লঞ্চিংয়ের সময় যদি কোনো প্রবলেম হয় তাহলে রকেটের পার্টসগুলো জলের মধ্যে পড়ার চান্স বেশি, এতে ক্ষয়ক্ষতিও খুব কম হবে।